সেই 6 কিলো ওজনের চিতল মাছের দেখো এ আবার কিরকম কাটিং দাদা? চাইনিজ কাটিং করছে কিন্তু ভম্বল দাদা। এটা কি শুধু দাগার পেটি আলাদা হয়ে গেল নাকি? এটা শুধু পেটি বেরিয়ে গেল দেখো, গাদার পেটি আলাদা হয়ে গেল, এটা চাইনিজ কাটিং করে দিল ভম্বল দা। পেটিটা এবার কিন্তু সুন্দর করে পিস করবে, তাই তো? 6 পিস বেরোতে পারে ভম্বল দার থেকে? 6 পিস বের করে দাও। দেখো সুন্দর করে যে পিস করছে, আর পিস কিন্তু খুব দুর্দান্ত পিস হচ্ছে কিন্তু বন্ধুরা, নাকি একেবারে সুপার পিস হচ্ছে। এটা দেখি মুইটা হবে, মুইটা হবে, এই যে গাদা দিয়ে কিন্তু হচ্ছে মুইটা হবে। আর কিন্তু হাতে কিন্তু বোম্বলদার পেটিটা রয়েছে, বোম্বলদা কিন্তু পেটিটাই পিস করছে। দেখো যা পিস হচ্ছে সব লোভনীয় পিস হচ্ছে। লোভনীয় মানে এক পিস খেলেই শান্তি, দিল পুরো খুশ। আহা, মনের থেকে অশান্তি দূর হয়ে যাবে এক পিস চিতল মাছের পেটি খেলি, হ্যাঁ নাকি? দেখো সুন্দর করে কেটে কেটে দাদা কিন্তু ওখানে সাজিয়ে রাখছে। আর মাছ খেলে বন্ধুরা এরকম মাছ খেতে হবে, চিতল মাছের পেটিটা একটু দেখে নাও, একেবারে দারুণ সুস্বাদু।